আল্লাহ তাআলা বলেন, তুমি আমার শক্তির একটা নিদর্শন দেখো, 7 আসমান, আমি 7 আসমান স্তরে স্তরে সাজাইছি। তুমি পৃথিবীর সর্বাধুনিক মেশিন দিয়ে পরীক্ষা করে দেখো, এই 7 আসমান কিংবা প্রথম আসমান কোন জায়গায় একবার না শতবার লক্ষবার চোখ ফিরাইয়া ফিরাইয়া অথবা তোমার মেশিন দিয়া দিয়া তুমি পরীক্ষা করে দেখো, 7 আসমানের কোন অংশে কোন ছিদ্র, কোন খুঁত, কোন বৈপরীত্য, কোন তফাৎ দেখা যায় কিনা। বরং এক নিখুঁত পরিকল্পিত ভাবে 7 আসমান আমি আল্লাহ নিজে সাজাইছি। যতবারই দেখবা তুমি এটাই